সর্বোচ্চ মানের এডিএলের বাচ্চা দুইটা, এর উপরে বাচ্চা হয় না। জাতমান পার্সেন্ট 100% বীজ দেওয়া বাচ্চা ভাই, এখন 2-1% হয়তো আমাদের দেশে আবার কারণে কম হয়, 100 হয় না, 100 কম আসে। সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, সর্বোচ্চ পার্সেন্ট দিয়ে আছে ইনশাল্লাহ। যদি কোনো লোক প্রমাণ করতে পারে তাহলে পরে যদি দেখতে চায় তাহলে আমার পানি উন্নয়ন বা কর্মকর্তারা আছে পশু কল্যাণ বিভাগে, আমার এই ছবিটা যদি দেখে যে পার্সেন্ট কি আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কামাল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা? আমার পরিচয় তো দর্শক ভাইরা সবাই চিনে, তারপরেও নতুন দর্শক আছে এই অনুপাতে। আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরনকুলা। আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের সত্য অধিকারী। অরনকুলা হাটের পূর্ব পাশে কামালের মোড়, আমার বোনের পুরি আমার ফার্ম। আসলেই দেখি শুনে নিতে পারবে। বকনা এবং প্রেগনেন্ট সবসময় আপনার এখানে পাওয়া যায়? বকনা প্রেগনেন্ট সব রকমের গরু থাকে। আজকে দর্শকদের কি দেখাবেন? আজকে দর্শকদের গরু ছিল আমার কাছে 10টা, তার ভিতর 7টা রাজশাহী, একজন বড় খামারি, ওরা পানি সম্বন্ধের সাথে মধ্যে যোগাযোগ আছে, ওনারা 7টা এই মাত্র লোড হয়ে গেল। ফেসবুকে মধ্যে ছাড়া আছে, 7টা লোড হয়ে গেল। আর 3টা আমি বড় বাছুর দেখাবো, রেডি, একবারে রেডি, একটা বীজ দেওয়ার মতন, আর হচ্ছে 2টা দেখার মতন 3টা বাচ্চা দেখাবো। 10টা ছিল, 7টা কেবল এই মাত্র লোড হলো, আর 3টা এখন দেখাবো। কামাল ভাই চলুন তাহলে আমরা বকনা 3টা দর্শকদের অবশ্যই দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, 1 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা? ভাই এটা এডিএল বীজের বাচ্চা, 13+, যে কোনো টাইমে গরম আসতে পারে। 4টা খুর দেখেন, খুর শুদ্ধি গোলাপি হয়ে গেছে, ভালো আছে, গলা কত চিকন, নাভি কম্বল আমার গরু পাবেন না, সবচেয়ে বড় কথা। আর রসুনের সুসার মতন গলাটা বেশ চিকন সরু গলা আছে দেখছেন, নাভি কম্বলটা নাই। আমার গরু মোবাইলেও যা দেখবেন আইসিও তাই দেখবেন, তার চেয়ে বড় যে ভালো হয়েছে। আচ্ছা, আমার গরু যারা নিছে তারা অত্যন্ত ভালো মনে করে যে আসি, আরো ঢাকায় গত সপ্তাহে গরু নিয়ে গেছে আসি, ওরা অত্যন্ত আমাকে সম্মানজনক দেখাইছে যে আপনি যা কথার কাজে আপনার সাথে আমার খুব মিল। ঢাকা কেরানীগঞ্জ, হ্যাঁ উলান পালন দেখেন, উলান পালান দেখেন, দেখেন কিচ্ছু বলবে না। এডিএল বীজের বাচ্চার ধর্ম আছে, দেখেন আগে একটা গায়ের বাঁটু এত বড় হয় না, ভালো করে আমার গল্প না টাকা দেখেন, হ্যাঁ একটা গায়ের বাঁটু এত বড় হয় না, যদি হয়তো দেখেন এত বড় হয় না, একটা বকনা বাছুরের। ঠিক আছে, নিপুল চারটা দেখছেন কাক কয়। তাহলে 1 নম্বরের বকনা বাচ্চাটা রেডি টাইপের একটা বাচ্চা, একবারে রেডি ভাই। মানে আজকে বাঁচতে পারে, কালকে বাঁচতে পারে, 1 সপ্তাহের ভিতরে, এই ধরেন মোটামুটি 1 মাস ধরেন এর ভিতরে। আজকে বড় সরো একটা বকনা বাচ্চা দেখছেন, আর লেজ কত, ঠ্যাঙের উপরে সব গোলাপি, সম্পূর্ণ রূপে ভালো। এডিএলের বাচ্চা সম্পূর্ণ ভালো আর কি, সোনার খাদ আছে, আল্লাহর রহমতে এই গরু খাদ নাই, তো অনেক ভালো পার্সেন্ট হবে। জি জি, একের ভালো, আর গলার দাম কোনো কম্বল নাই। কামাল ভাই, তাহলে 1 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন আছে? দাম খুব বেশি ভাই, এটার দাম 1,15,000 চা দাম। দাম দর করতে পারবে? হ্যাঁ, দাম দর একটু অল্প সমানে যচ্ছে মানে আলোচনার সাপেক্ষে দিয়ে দিব, যচ্ছে মানে সম্মান। বন্ধুরা, 1 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন, 1,15,000, দাম দর কিছুটা কমতে পারবেন। আর 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, বাচ্চা কাকে বলে? আমি 3টা বাচ্চা দেখাবো, কারোর চেয়ে কেউ কমতি না, 3টা বাচ্চা দেখার মতন ভাই। 3টাই ডানু দেখেন, ওর মুখ শুদ্ধি গোলাপি, চোখ কান সমস্ত গোলাপি, আগে যে পাও গোলাপি, শরীরে কোনো চামড়া নাই ভাই, পাতলা, রসুনের সুসার মতন ভাই। আর পালান দেখলে বুঝতে পারবে গরু কাকে বলে, ডবল বডির গরু, সব গোলাপি হয়। আচ্ছা, উলান পালানটা দেখি কামাল ভাই। হ্যাঁ, উলান পালান দেখেন, কিচ্ছু বলবে না। দেখেন আমি আগেরটা দেখাইছি, এই দেখেন দেন কত বড়, দেখেন আগে দেখেন। ঠিক আছে, দেখেন শান্ত স্বভাবের আছে, দেখেন শান্ত মানে দেখেন কি নিপুল আর কি তোলা। 4টা যে গরুগুলা দেখাইছি সমস্ত গরুগুলো জায়গা আছে ভালো, হ্যাঁ মেলা জায়গা ভাই, মেলা। তাহলে কামাল ভাই, 2 নম্বরের বকনা বাচ্চাটাও রেডি? হ্যাঁ ভাই, আমার গরু পার্সেন্ট না জাতমান দেখি কিনবে, যে দর্শকই নিক জাতমান দেখি কিনলে সে জীবনেও ঠকবে না। জি অবশ্যই, ক্লিয়ার কথা। আমার গরু জাতমান, জাতের গরু ছাড়া আমি জীবনে আমার গোয়ালে খারবে উঠে না, এটি জোরের কথা, এটা জোর গলার কথা। যদি কেউ চ্যালেঞ্জের মুখে থাকে তার সাথে আল্লাহর রহমতে চ্যালেঞ্জ আছে। আমি অযথ গরু টাকাটি গরু ফার্মে তুলি না। আচ্ছা, তো কামাল ভাই 2 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন? দাম ভাই 1,25,000। আচ্ছা, দাম দর তো করতে পারবে? হ্যাঁ, জুলাই দাম চাইছি, দাম দর অল্প যাচ্ছে মানে সম্মান। বন্ধুরা, 2 নম্বর বকনা বাচ্চাটার দাম আমি দাম দিব। আচ্ছা, 2 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন 1,25,000। 1,25,000 দাম দর কিছুটা করে দাও। হ্যাঁ, জুলাই একটা প্যাকেজ দিব ভাই।
কামাল ভাই এখানে 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা বকনা বাচ্চা একসঙ্গে দামটা কেমন রাখছেন? ভাই একসঙ্গে আলাদা আলাদা দাম পড়ে হচ্ছে 1,15,000 আর 1,25,000, 2,40,000, 2,40,000 নিব না, 2,35,000 নিব জুলাই, 5,000 টাকা লেস। আচ্ছা, তাহলে 1 নম্বর আর 2 নম্বর দুইটা দাম আসছে 2,35,000। 2,35,000 টাকায় এডিয়ালের বাচ্চা কাকে বলে দেখি শুনি নিতে পারবে আল্লাহ পাক। বাচ্চা এর উপর আর বাচ্চা জোগাড় করা কঠিন ভাই, এত ভালো মানের বাচ্চা, এটুকু বললাম। 3 নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। কামাল ভাই 3 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা? ভাই এটাও এডিয়ালের বাচ্চা, মুখ শুদ্ধি পাও শুদ্ধি সব গোলাপি। গত সপ্তাহে গরম আগের সপ্তাহে আসছিল, আমরা এই সপ্তাহে বীজ দিয়ে দিছি। এই সপ্তাহে বীজ দেওয়া হয়? হ্যাঁ, বীজ দিয়ে কার্ড আছে, ভিডিও আছে, দেখে দিতে পারবে, অসুবিধা নেই। বন্ধুরা আপনারা বীজ দেওয়ার কার্ডটা দেখে নিতে পারেন। তো বকনা হিসাবে নেবেন, বীজটা থাকলে ভাগ্যটা ভালো। বীজ থাকলে ভাগ্য, আমরা বকন হিসাবে বেচবো, যদি থাকি যায় উনার ভাগ্য ভালো। এখন আমাদের কাছে বকন হিসাবে দাম, মানে দিছি কেবল মাত্র 2 দিন হলে। মাজাটাও ভাড়া আছে দেখছেন? মাজা ভাড়া আছে, খুব বড় জাতের বকনা এটা। তো এখনো তো অদাঁত না? এখনো অদাঁত, এত বড় হয়েছে তাও এখনো অদাঁত, দাঁতলে লিয়ার দরকার নাই। আচ্ছা, ওলান পালানটা দেখেন। হ্যাঁ, ওলান পালান দেখবেন 3টা গরু আমি দেখাইছি না, আমার গরু লড়বে না। ভালো আছে, নিচেরটা দেখছেন ঠিক আছে? দেখেন তলা কি দেখেন। এই বাচ্চাটাও বেশ শান্ত স্বভাবের দেখছেন? সব শান্ত, এডিয়ালের বাচ্চা হলে শান্ত হতে হবে। শান্ত স্বভাব হলে দুধ দহন করতে সুবিধা হয়। যে কোনো লোক, মেয়ে ছেলেও লাড়তে পারবে ইনশাআল্লাহ। ঠোঁট শুদ্ধি গোলাপি আছে, এই 2 দিন হলে বীজ দিয়ে দিছি। আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। যেহেতু অদাঁত সেহেতু আশা করা যায় বিগ সাইজের একটা গাভী হবে। বিগ সাইজের মানে এখন কলসি বসানি যাওয়ার পিঠের উপরে। ভালো গ্রোথ আছে, লম্বা চড়া দেখছেন। তো কামাল ভাই 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন লাগছে? ভাই দাম 1,25,000, দাম দর নাই ভাই। এই সপ্তাহে গরুর দাম 3টা গরু, আমার গরু ছিল 10টা, 7টা ক্যালকার রাজশালে লোড হলো, সেগুলো ছোট সাইজের ছিল। এই 3টা বড় গরু আছে, এর দাম এখন 3টা গরু আর বেশিক্ষণ লড়াচড়া করবে না, 3টা গরু 1,25,000 দাম ভাই। আচ্ছা, তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটার দাম 1,25,000। যদি থাকে বকন হিসাবে দাম চাল, বকনের চাল কম চালাম, যদি আল্লাহ মিলিয়ে থাকি যায় তো ওনার ভাগ্য ভালো না, সে এখনই 4 লাখ 4.5 লাখের গরু হবে প্রথম বিঘিনে ইনশাল্লাহ। আর দুধ দুয়ার মার রেকর্ড আছে 25-এর উপরে। কামাল ভাই দর্শকদের আপনার পরামর্শ বা কিছু বলতে চান? আমার পরামর্শ দর্শকদের আগেই বলেছি যে আপনারা গরু যখনই কিনবেন, যেই কিনেন ফার্মে আসি দেখি শুনি যাচাই বাছাই করে নেবেন, সবচেয়ে ভালো জিনিস। এর চেয়ে আর ভালো জিনিস হয় না। তারপরে প্রবাসী যারা ভাই সকল আছে, ছেলেরা আছে, ভাই ভাস্তি যারা আছে, তারা মোবাইলে যারা গরু কিনবেন, তারা ফেসবুকে দেখি বা ইউটিউবে কিনবেন, তারা ভালো করে যাচাই বাছাই করে দেখে নেবেন। আর প্রত্যেকে দেখি শুনি বুঝি তারপরে নেবেন। আর আমার পরামর্শ যে বড় বাছুরগুলা কিনলে রেডিগুলো 1 বছরে দুধের ব্যবস্থা, ছোটগুলা কিনলে একটু দেরি হবে, একটু সময় লালন পালন করতে অনেক বিরক্ত মনে করি ফেলা দেয় আর কি। তো একবার তৈরি হওয়ার সময় কিছু ভাড়ামালা গরু রেডি, ছোট বাছুর কিনে রেডি হচ্ছে, এই দামটা আমি গরু বিক্রয় করে দেয়, এই মানে বিশাল ক্ষতি খরচ করি। মানে ওইটুক ধৈর্য আর নাই, আর 2 মাস 1 মাস পরে কনসেপ্টে ওই ধৈর্য নাই। সেই লোকগুলাকে আমি বলতে চাচ্ছি, সেই লোকগুলার অবস্থা যে রেডি বকটা কিনবেন। আর যাদের পুঁজি কম, ধৈর্য সহকারে ছোট বাচ্চা কিনে ধৈর্য সহকারে লালন পালন করে তৈরি করে নেওয়া লাগবে, এইটাই। আর যাদের বেশি পুঁজি আছে তারা দোয়াল গরু কিনবেন, অত্যন্ত ক্রিটিক্যাল জিনিস দোয়াল গরু। দুধ 25 কিনতে যে 15 হচ্ছে কি 12 হচ্ছে, অর্থাৎ যাচাই বাছাই করে ফার্মে আসি দুধ দোয়ান করি 1-2 বার দোয়ান করে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। তারপরেও 25-এর গরু আপনার দোয়ান নিজে করলেও 20-22 হবে, মানে কম হবে। আর যদি আপনি দোয়ান না করে কিনেন তাহলে আপনার ক্ষতিগ্রস্ত সম্ভব থাকে আর কি। সবাই তো আর বিশ্বাসী না, এর ভিতরে অনেকে ফার্ম বিশ্বাসী আছে, তারা হয়তো অ্যাকুরেট দিচ্ছি, সবাই তো আর সমান। এই জন্য আপনি যাচাই বাছাই করে কিনবেন, নিজে আসি দোয়াল গরুগুলো যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনার জন্য দর্শক ভাইদের সুবিধা হয় আর কি। এইটুকু আমার পরামর্শ। কামাল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইদের মধ্যে আমার সালাম রইল।